দক্ষিণ এশিয়ার দেশ ফিলিপাইনে ভয়াবহ আকারে বাড়ছে হুপিং কাশি রোগীর সংখ্যা। দেশটির সবচেয়ে বড় শহর কুইজন সিটিতে গেল ২১ মার্চ একে মহামারী হিসেবে ঘোষণা করা হয়। শহরটির স্বাস্থ্য বিভাগ জানায়, দ্রুত গতিতে বাড়ছে হুপিং কাশির সংক্রমণ, যাদের মধ্যে বেশিরভাগই নবজাতক ও শিশু। আর আক্রান্ত রোগীদের মধ্যে নিহতের সংখ্যাও বাড়তে পারে বলে শঙ্কা চিকিৎসকদের। Unprecedented number of cases this year, so coming from a 0 case on the same period last year. And then of course the deaths. No? So at the time of the declaration we have received already 4 deaths. No? সাধারণত বর্ডাটেলা পার্টুসিস নামের একটি ব্যাকটেরিয়ার জন্যই হুপিং কাশি হয়ে থাকে। এটি অত্যন্ত ছোঁয়াচে শ্বাসযন্ত্রের সংক্রমণ। হাঁচি ও কাশির মাধ্যমে সহজেই একজন থেকে আরেকজন আক্রান্ত হয় এই রোগে। তাই হাঁচি কাশি নিয়ে হাসপাতালে আসা রোগী ও তাদের স্বজনদের এই বিষয়ে সচেতন করছেন চিকিৎসকরা। Kapag may mga kasama kami sa bahay na nagwo-work, di po namin sila masyado pinapaki sa baby, ayon. হুপিং কাশির লক্ষণগুলো সাধারণত ৫ থেকে ১০ দিনের মধ্যে প্রকাশ হয়। এর প্রাথমিক লক্ষণ সর্দি, নাক বন্ধ, জ্বর ও কাশি। যদিও ভ্যাকসিনের মাধ্যমে এই রোগ প্রতিরোধ করা যায়। জাহানারা ভূঁইয়া, এখন বিশ্ব।